সাতটি তারার তিমির। জীবনানন্দ দাশ। আকাশ লীনা। সুরঞ্জনা, ওইখানে যেও নাকো তুমি, বলো নাকো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরও দূরে, যুবকের সাথে তুমি যেও নাকো আর। কি কথা তাদের, তাহার সাথে, তার সাথে? আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস। বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ। ঘোড়া। আমরা যাইনি মোড়ে আজও, তবুলি কেবলই দৃশ্যের জন্ম হয়। মহিনের ঘোড়াগুলো ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে। প্রস্তর যুগের সব ঘোড়া যেন এখনও ঘাসের লোভে চড়ে। পৃথিবী কিমাকার ডাইনমোর পরে, আস্তাবলের ঘ্রাণ ভেসে আসে এক ভিড় রাত্রির হাওয়ায়। বিষণ্ণ খড়ের শব্দ ঝরে পড়ে ইস্পাতের কলে। চায়ের পেয়ালা কটা বেড়াল ছানার মতো ঘুমে ঘেউ কুকুরের অস্পষ্ট কবলে হিম হয়ে নড়ে গেল ওপাশের পাইস রেস্তোরাঁতে। প্যারাফিন লণ্ঠন নিভে গেল গোল আস্তাবলে। সময়ের প্রশান্তির ফুঁয়ে এইসব ঘোড়াদের নিয়লিত স্তব্ধতার জ্যোৎস্নাকে ছুঁয়ে। সমারূঢ়। বরং নিজেই তুমি লেখো না একটি কবিতা, বলিলাম ম্লান হেসে। ছায়াপিণ্ড দিল না উত্তর। বুঝিলাম সে তো কবি নয়, সে যে আরূঢ় ভণিতা। পাণ্ডুলিপি, ভাষ্য, টিকা, কালি আর কলমের পর বসে আছে সিংহাসনে। কবি নয়, অজর, অক্ষর। অধ্যাপক, দাঁত নেই, চোখে তার অক্ষম পিছুটি। বেতন 1000 টাকা মাসে, আর 1000 দেড়েক পাওয়া যায় মৃত সব কবিদের মাংস, কৃমি, খুঁটি। যদিও সেসব কবি ক্ষুধা, প্রেম, আগুনের সেঁক চেয়েছিল, হাঙুরের ঢেউয়ে খেয়েছিল লুটোপুটি। নিরঙ্কুশ। মালয় সমুদ্র পাড়ে সে এক বন্দর আছে শ্বেতাঙ্গিনীদের। যদিও সমুদ্র আমি পৃথিবীতে দেখে গেছি ঢের। নীলাভ জলের রোদে কুয়ালালামপুর, জাভা, সুমাত্রা ও ইন্দোচীন, বালি অনেক ঘুরেছি আমি। তারপর এখানে বাদামি মালয়ালি সমুদ্রের নীল মরুভূমি দেখে কাঁদে সারাদিন। সাদা সাদা ছোট ঘর নারকেল ক্ষেতের ভিতরে, দিনের বেলায় আরও গাঢ় সাদা জোনাকির মতো ঝরঝরে। শ্বেতাঙ্গ দম্পতি সব সেইখানে সামুদ্রিক কাঁকড়ার মতো সময় পোহায়ে যায়। মালয়ালি ভয় পায় ভ্রান্তিবশত। সমুদ্রের নীল মরুভূমি দেখে কাঁদে সারাদিন। বাণিজ্য বায়ুর গল্পে একদিন শতাব্দীর শেষে অভ্যুত্থান শুরু হলো এইখানে নীল সমুদ্রের কোটি দেশে। বাণিজ্য বায়ুর হর্ষে কোনো একদিন চারিদিকে পাম গাছ, ঘোলা মদ, বেশ্যালয়, সেঁকো, কেরোসিন। সমুদ্রের নীল মরুভূমি দেখে রোখে সারাদিন। সারাদিন দূর থেকে ধোঁয়া রৌদ্রে রিরংসায় সে 49 বাতাস, তবুও রয় উদীচির বিকর্ণ বাতাস। নারকেল কুঞ্জ বনে সাদা সাদা ঘরগুলো ঠান্ডা করে রাখে। লাল কাঁকরের পথ, রক্তিম গির্জার মুন্ড দেখা যায় সবুজের ফাঁকে। সমুদ্রের নীল মরুভূমি দেখে নীলিমায় লীন।
রিস্ট ওয়াচ। কামানের ক্ষোভে চূর্ণ হয়ে আজ রাতে ঢের মেদ হিম হয়ে আছে দিকে দিকে। পাহাড়ের নিচে তাহাদের কারু কারু মণিবন্ধে ঘড়ি, সময়ের কাঁটা হয়তোবা ধীরে ধীরে ঘোরাতেছে। চাঁদের আলোর নিচে এইসব অদ্ভুত প্রহরী কিছুক্ষণ কথা কবে হৃদয়যন্ত্রের যেন প্রীত আকাঙ্ক্ষার মতো নড়ে। সমুজ্জ্বল নক্ষত্রের আলো গিলে জলপাই পল্লবের তলে ঝরা বিন্দু বিন্দু শিশিরের রাশি, দূর সমুদ্রের শব্দ, সাদা চাদরের মতো জনহীন বাতাসের ধ্বনি। দু এক মুহূর্ত আরও ইহাদের গরিবে জীবনী স্তিমিত স্তিমিত করে আরও করে দিয়ে ধীরে ইহারা উঠিবে জেগে অফুরন্ত রৌদ্রের অনন্ত তিমিরে। গোধূলি সন্ধির নৃত্য। দরদালানের ভিড়। পৃথিবীর শেষে যেইখানে পড়ে আছে শব্দহীন ভাঙা, সেইখানে উঁচু উঁচু হরিতকি গাছের পিছনে হেমন্তের বিকেলের সূর্য গোল রাঙা। চুপে চুপে ডুবে যায় জ্যোৎস্নায় পিপুলের গাছে বসে পেঁচা শুধু একা। চেয়ে দেখে সোনার বলের মতো সূর্য আর রূপার ডিবার মতো চাঁদের বিখ্যাত মুখ দেখা। হরিতকি শাখাদের নিচে যেন হীরের স্ফুলিঙ্গ, আর স্ফটিকের মতো সাদা জলের উল্লাস। নৃমুণ্ডের আব ছায়া, নিস্তব্ধতা, বাদামি পাতার ঘ্রাণ, মধুকুপি ঘাস। কয়েকটি নারী যেন ঈশ্বরীর মতো, পুরুষ তাদের কৃতকর্ম নবীন। খোঁপার ভিতরে চুলে নরকের নবজাত মেঘ, পায়ের ভঙ্গির নিচে হংকংয়ের তৃণ। যেখানে গোপন জল ম্লান হয়ে হিরে হয় ফের। পাতাদের উৎসরণে কোনো শব্দ নেই, তবু তারা টের পায় কামানের স্থবির গর্জনে বিনষ্ট হতেছে সংহাই। সেইখানে যূথচারী কয়েকটি নারী ঘনিষ্ঠ চাঁদের নিচে চোখ আর চুলের সংকেতে মেধাবিনী দেশ আর বিদেশের পুরুষেরা যুদ্ধ আর বাণিজ্যের রক্তে আর উঠিবে না মেতে। প্রগাঢ় চুম্বনে ক্রমে টানিতেছে তাহাদের তুলোর বালিশে মাথা রেখে, আর মানবীয় ঘুমে স্বাদ নেই এই নিচু পৃথিবীর মাঠের তরঙ্গ দিয়ে, ওই চূর্ণ ভূখণ্ডের বাতাসে বরুণে। ক্রূর পথ নিয়ে যায় হরিতকি বনে জ্যোৎস্নায়। যুদ্ধ আর বাণিজ্যের বেলোয়ারি রৌদ্রের দিন শেষ হয়ে গেছে সব। বিনুনিতে নরকের নির্বাচন মেঘ, পায়ের ভঙ্গির নিচে বৃশ্চিক, কর্কট, তুলা, মিন। সেই সব শেয়ালরা, যেসব শেয়ালরা জন্ম জন্ম শিকারের তরে দিনের বিস্তৃত আলো নিভে গেলে পাহাড়ের বনের ভিতরে নীরবে প্রবেশ করে, বার হয়, চেয়ে দেখে বরফের রাশি জ্যোৎস্নায় পড়ে আছে, উঠিত পারিত যদি সহসা প্রকাশী সেই সব হৃদযন্ত্র মানবের মতো আত্মায়, তাহলে তাদের মনে যেই এক বিদীর্ণ বিস্ময় জন্ম নিত, সহসা তোমাকে দেখে জীবনের পারে আমারও নিরভিসন্ধি কেঁপে ওঠে স্নায়ুর আধারে। এইখানে সরোজিনী শুয়ে আছে, জানি না সেইখানে শুয়ে আছে কিনা। অনেক হয়েছে শোয়া, তারপর একদিন চলে গেছে কোন দূর মেঘে। অন্ধকার শেষ হলে যেই স্তর জেগে ওঠে আলোর আবেগে, সরোজিনী চলে গেল অত দূর, সিঁড়ি ছাড়া, পাখিদের মতো পাখা বিনা। হয়তোবা মৃত্তিকার জ্যামিতিক ঢেউ আজ জ্যামিতির ভূত বলে, আমি তা জানি না তো। জাফরান আলোকের বিশুষ্কতা সন্ধ্যার আকাশে আছে লেগে, লুপ্ত বেড়ালের মতো শূন্য চাতুরীর মূঢ় হাসি নিয়ে জেগে। একটি কবিতা। পৃথিবী প্রবীণ আরও হয়ে যায় মিরুজিন নদীটির তীরে।
বিবর্ণ প্রাসাদ তার ছায়া ফেলে জলে। ও প্রাসাদে কারা থাকে? কেউ নেই। সোনালি আগুন চুপে জলের শরীরে নড়িতেছে, জ্বলিতেছে, মায়াবীর মতো জাদু বলে। সে আগুন জ্বলে যায়, দহে নাকো কিছু। সে আগুন জ্বলে যায়, সে আগুন জ্বলে যায়, সে আগুন জ্বলে যায়, দহে নাকো কিছু। নিমিল আগুনে ওই আমার হৃদয়, মৃত এক সারসের মতো। পৃথিবীর রাজহাঁস নয়, নিবিড় নক্ষত্র থেকে যেন সমাগত। সন্ধ্যার নদীর জলে এক ভিড় হাঁস ওই একা, এখানে পেল না কিছু করুণ পাখায়, তাই তারা চলে যায় সাদা নিঃসহায়। মূল সারসের সাথে হলো মুখ দেখা। রাত্রির সংকেতে নদী যত দূর ভেসে যায়, আপনার অভিজ্ঞান নিয়ে আমারও নৌকার বাতি জ্বেলে জলে। মনে হয় এইখানে লোকশ্রুত আমলকি পেয়ে গেছি আমার নিবিষ্ট করতলে। সব কেরোসিন অগ্নি মরে গেছে, জলের ভিতরে আভা দহে যায়, মায়াবীর মতো জাদু বলে। পৃথিবীর সৈনিকেরা ঘুমায়েছে বিম্বিসার রাজার ইঙ্গিতে। ঢের দূর ভূমিকার পর সত্য সারৎসার মূর্তি সোনার বৃষের পরে ছুটে সারাদিন হয়ে গেছে এখন পাথর। যেসব যুবারা সিংহী গর্ভে জন্মে পেয়েছিল কৌটিল্যের সংযম, তারাও মরেছে। আপামর যেন সব নিশিটাকে চলে গেছে নগরীকে শূন্য করে দিয়ে। সব কাঠ বাথরুমে ফেলে গভীর নিসর্গ সাড়া দিয়ে শ্রুতি বিশ্রুতির নিস্তব্ধতা ভেঙে দিত তবু একটি মানুষ কাছে পেলে। যে মুকুর পারদের ব্যবহার জানে শুধু, যেই দ্বীপ প্যারাফিন, বাটা মাছ ভাজে যেই তেলে, সম্রাটের সৈনিকরা যেসব লাবণী লবণ রাশি খাবে জেগে ওঠে, অমায়িক কুটুম্বিনী জানে। তবুও মানুষ তার বিছানায় মাঝরাতে নৈমণ্ডের হেঁয়ালিকে আঘাত করিবে কোনখানে? হয়তো নিসর্গ এসে একদিন বলে দেবে কোনো এক সাম্রাজ্ঞীকে জলের ভিতরে এই অগ্নির মানে। অভিভাবিকা। তবুও যখন মৃত্যু হবে উপস্থিত, আর একটি প্রভাতের হয়তোবা অন্যতর বিস্তীর্ণতায় মনে হবে অনেক প্রতীক্ষা মোরা করে গেছি পৃথিবীতে। চোয়ালের মাংস ক্রমে ক্ষীণ করে কোনো এক বিশীর্ণ কাকের অক্ষিগোলকের সাথে আঁখি তারকার সব ব্যবহার, সব সমাহার এক দেখে তবু লঘু হাস্যে সন্তানের জন্ম দিয়ে তারা আমাদের মতো হবে সেই কথা জেনে ভুলে গিয়ে লোল হাস্যে জলের তরঙ্গ মোরা গুণে শুনে গেছি আমাদের প্রাণের ভিতর। নবশিকড়ের স্বাদ অনুভব করে গেছি ভোরের স্ফটিক রৌদ্রে। অনেক গন্ধর্ব নাগ, কুকুর, কিন্নর, পঙ্গপাল, বহুবিধ জন্তুর কপাল উন্মোচিত হয়ে বিরুদ্ধে দাঁড়ায় থাকে পথ পথান্তরে। তবু ওই নীলিমাকে প্রিয় অভিভাবকর মতো মনে হয়। হাতে তার তুলা দণ্ড, শান্ত স্থির, মুখের প্রতিজ্ঞাপাশে নির্জন নীলাভবৃত্তি ছাড়া কিছু নেই। যেন তার কাছে জীবনের অভ্যুদয় সমুদ্র, মধ্য সমুদ্রের পরে অনুকূল বাতাসের প্ররোচনায় কোনো এক ক্রীড়া বেরিল মনির মতো তরঙ্গের উজ্জ্বল আঘাতে মৃত্যু, স্থির শুভ্র নৈসর্গিক কথা বলিবার অবসর। কবিতা। আমাদের হাড়ে এক নির্ধুম আনন্দ আছে জেনে পঙ্কিল সময়স্রোতে চলিতেছি ভেসে। তা নাহলে সকলই হারায় যেত ক্ষমাহীন রক্তে নিরুদ্দেশে। হে আকাশ, একদিন ছিলে তুমি প্রভাতের তটিনীর, তারপর হয়ে গেছো দূর মেরু নিশীথের স্তব্ধ সমুদ্রের। ভোরবেলা পাখিদের গানে তাই ভ্রান্তি নেই, সেই নেই কোনো নিষ্ফলতা আলোকের পতঙ্গের প্রাণে। বনানী ছাগল নিয়ে যে ভিক্ষুক প্রতারিত রাজপথে ফেরে, আজলাই স্থির হয়ে শান্ত সলিলের অন্ধকারে খুঁজে পায় জিজ্ঞাসার মানে। চামচিকা বার হয় নিরালোকে ওপারের বায়ু সন্তরণে। প্রান্তরের অমরতা জেগে ওঠে একরাশ প্রাদেশিক ঘাসের উন্মেষে।
জীর্ণতম সমাধির ভাঙা ইট, অসম্ভব বড় গাছে বেঁধে সবুজ সোনালি চোখ, ঝি ঝি দম্পতির ক্ষুধা করে আবিষ্কার। একটি বাদুড় বাড়ে, একটি বাদুড় দূর সোপার্জিত জ্যোৎস্নার মনীষায় ডেকে নিয়ে যায় যাহাদের যতদূর চক্রবাল আছে লবিবার। হে আকাশ, হে আকাশ, একদিন ছিলে তুমি মেরুনিশীথের স্তব্ধ সমুদ্রের মতো, তারপর হয়ে গেছো প্রভাতের নদীর মতো প্রতিভার। মনুসরণ। মনে হয় সমাবৃত হয়ে আছি কোন এক অন্ধকার ঘরে। দেয়ালের কর্নিশে মক্ষিকারা স্থিরভাবে জানে এইসব মানুষেরা নিশ্চয়তা হারাইছে নক্ষত্রের দোষে, 5 ফুট জমিনের শিষ্টতায় মাথা পেতে রেখেছে আপোষে। হয়তো চেঙ্গিস আজও বাহিরে ঘুরিতে আছে করুণ রক্তের অভিযানে। বহু উপদেশ দিয়ে চলে গেল কনফুসিয়াস। লবে জান হওয়া এসে গাঁথনির ইট সব করে ফেলে ফাঁস। বাতাসে ধর্মের কল নড়ে ওঠে, নড়ে চলে ধীরে। সূর্য সাগর তীরে মানুষের তীক্ষ্ণ ইতিহাসে কত কৃষ্ণ জননের মৃত্যু হলো রক্তে উপেক্ষায়। বুকের সন্তান তবু নবীন সংকল্পে আজও আসে। সূর্যের সোনালি রশ্মি, দেবতার স্ফটিক পাখনা, মরুভূর দেশে যেই তৃণগুচ্ছ বালির ভিতরে আমাদের তামাশার প্রগল্ভতা হেঁট শিরে মেনে নিয়ে চুপে তার 2 দণ্ড এই মৃত্তিকার আড়ম্বর অনুভব করে। যে সারস দম্পতির চোখে ইষ্ট তীক্ষ্ণ ইস্পাতের মতো নদী এসে ক্ষণস্থায়ী প্রতিবিম্বে হয়তোবা ফেলেছিল সৃষ্টির আগাগোড়া শপথ হারিয়ে। যে বাতাস সারাদিন খেলা করে অরণ্যের রঙে, যে বনানী সুর পায়। আর যা মানবিক ভিত্তি গড়ে যারা ভেঙে গেল বারবার, হয়তোবা প্রতিভার প্রকম্পনে, ভুল করে, বধ করে, প্রেমে। সূর্যের স্ফটিক আলো স্থিমিত হবার আগে সৃষ্টির পরে সেই সব বীজ আজও জন্ম পায় পৃথিবীর অঙ্গনে। পৃথিবীকে ধাত্রীবিদ্যা শিখিয়েছে যারা বহুদিন, সেই সব আদি আমিবারা আজ পরিহাস হয়েছে বিলীন। পৃথিবীর তবুও জননী বলে সন্ততিরা চিনে নেবে কারে। নাবিক। কোথাও তরণী আজ চলে গেছে আকাশ রেখায়, তবে এই কথা ভেবে নিদ্রায় আসক্ত হতে গিয়ে তবু বেদনায় যে ঘটে পরাস্ত নাবিক। সূর্য যেন পরাক্রমে আরও ওই দিকে, সৈকতের পিছে বন্দরের কোলাহল, পাম শাড়ি, তবু তারপরে স্বাভাবিক স্বর্গীয় পাখির ডিম। সূর্য যেন সোনালি চুলের ধর্মযাজিকার চোখে, গধুম ক্ষেতের ভিড়ে সাধারণ কৃষকের খেলার বিষয়। তবু তারপরে কোনো অন্ধকার ঘর থেকে অভিভূত নৃমণ্ডের ভিড়, বল্লমের মতো দীর্ঘ রশ্মির ভিতরে নিরাশ্রয়। আশ্চর্য সোনার দিকে চেয়ে থাকে। নিরন্তর দ্রুত উন্মিলনে জীবনেরা উড়ে যায়, চেয়ে দেখে কোনো এক বিস্ময়ের দেশে। হে নাবিক, হে নাবিক, কোথায় তোমার যাত্রা সূর্যকে লক্ষ্য করে? শুধু ব্যাবিলন, নিনেভে, মিশর, চীন, উত্তরে আরশে থেকে ভেসে অন্য এক সমুদ্রের দিকে তুমি চলে যাও দুপুরবেলায়। বৈশালীর থেকে বায়ু, গেতসিমানি, আলেকজান্দ্রিয়ার মোমের আলোকগুলো রয়েছে পিছনে পড়ে অমায়িক সংকেতের মতো। তারাও সৈকত, তবু তৃপ্তি নেই। ও আরও দূর চক্রবাল হৃদয়ে পাবার প্রয়োজন হয়ে রয়ে আছে। যতদিন স্ফটিক পাখনা মেলে বলতার ভিড় উড়ে যায় রাঙা রৌদ্রে, এক এরোপ্লেনের চেয়ে প্রতিবিম্বে নিটল সরসর নীলিমাকে খুলে ফেলতে যতদিন ভুলের বুনুনি থেকে আপনাকে মানব হৃদয় উজ্জ্বল সময় ঘড়ি নাবিক অনন্ত নীর অগ্রসর হয়। রাত্রি। হাইড্রেন্ট খুলে দিয়ে কুষ্ঠরোগী চেটে নেয় জল, অথবা সে হাইড্রেন্ট হয়তো বা গিয়েছিল ফেঁসে। এখন দুপুর রাত, নগরীতে দল বেঁধে নামে। একটা মোটর কার গাড়লের মতো গেল কেশে। অস্থির পেট্রোল ঝেড়ে সতত সতর্ক থেকে তবু কেউ যেন ভয়াবহভাবে পড়ে গেছে জলে। 3টে রিক্সা ছুটে মিশে গেল শেষ গ্যাস পাম্পে, ল্যাম্পে, মায়াবীর মতো জাদু বলে। আমিও ফিয়ার লেন ছেড়ে দিয়ে হঠকারিতায়
মাইল মাইল পথ হেঁটে দেয়ালের পাশে দাঁড়ালাম বেন্টিং স্ট্রিটে গিয়ে, তেরিটি বাজারে, চীনে বাদামের মতো বিশুষ্ক বাতাসে। মদির আলোর তাপ চুমো খায় গালে, কেরোসিন কাঠ, গালা, গুঞ্চট, চামড়ার ঘ্রাণ ডায়নামোর গুঞ্জনের সাথে মিশে গিয়ে ধনুকের ছিলা লাগে টান। টান রাখে মৃত ও জাগ্রত পৃথিবীকে, টান রাখে জীবনের ধনুকের ছিলা। শ্লোক আওড়ায়ে গেছে মৈত্রেয়ী কবে, রাজ্য জয় করে গেছে অমর আত্মিলা। নিতান্ত নিজের সুরে, তবুও তো উপরের জানালার থেকে গান গায় আধা জেগে ইহুদি রমণী। পিতৃলোক হেসে ভাবে কাকে বলে গান আর কাকে সোনা, তেল, কাগজের খনি। ফিরিঙ্গি যুবক কটি চলে যায় ছিমছাম, থামে ঠেস দিয়ে এক রোল নিগ্র হাসে, হাতের ব্রায়ার পাইপ পরিষ্কার করে বুড়ো এক গরিলার মতন বিশ্বাসে। নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো, তবুও জঙ্গলগুলো আনুপূর্ব, অবৈতনিক, বস্তুত কাপড় পরে লজ্জাবশত। পৃষ্ঠা 228। 7টি তারার তিমির, জীবনানন্দ দাশ। লঘু মুহূর্ত। এখন দিনের শেষে 3জন আধো আইবুড়ো ভিখিরির অত্যন্ত প্রশান্ত হলো মন। ধূসর বাতাস খেয়ে একগাল রাস্তার পাশে ধূসর বাতাস দিয়ে করে নিল মুখ আচমন। কেননা এখন তারা যেই দেশে যাবে তাকে রাঙা নদী বলে। সেইখানে ধোপা আর গাধা এসে জলে মুখ দেখে পরস্পরের পিঠে চড়ে জাদু বলে। তবুও যাবার আগে 3টে ভিখিরি মিলে গিয়ে গোল হয়ে বসে গেল 3 মগ চায়ে। একটি উজির, রাজা, বাকিটি কোটাল। পরস্পরকে তারা নিল বাতলায়। তবু এক ভিখিরিনী 3জন খোঁড়া, খুঁড়ো, বেয়াইয়ের টানে অথবা চায়ের মগে কুটুম হয়েছে এই জ্ঞানে মিলে মিশে গেল তারা 4 জোড়া কানে। হাইড্রান্ট থেকে কিছু জল ঢেলে চায়ের ভিতরে জীবনকে আরও স্থির সাধুভাবে তারা ব্যবহার করে নিতে গেল সোঁদা ফুটপাতে বসে। মাথা থেকে মাথা নেড়ে দুঃখ করে বলে গেল, জলি ফলি ছাড়া চেতলার হাট থেকে টালার জলের কল আজ এমন কি হতো জাহাবাজ। ভিখিরিকে একটি পয়সা দিতে ভাসুর ভাদর বউ সকলে নারাজ বলে তারা রাম ছাগলের মতো রুখু দাড়ি নেড়ে একবার চোখ ফেলে মেয়েটির দিকে। অনুভব করে নিল এইখানে চায়ের আমেজ নামায়েছে তারা এক শাঁকচুন্নিকে। এ মেয়েটি হাসছিল একদিন হয়তোবা, এখন হয়েছে হাঁসফাঁস। দেখে তারা তুড়ি দিয়ে বার করে দিল তাকে আরেক গেলাস। আমাদের সোনার উপর নেই, তবু আমরা কে কার কৃতদাস। এসব সফেন কথা শুনে এক রাত চড়া ডাঁশ লাফায় লাফায় যায় তাহাদের নাকের ডগায়। নদীর জলের পাড়ে বসে যেন বেন্টিং স্ট্রিটে তাহারা গণনা করে গেল এই পৃথিবীর ন্যায় অন্যায়। চুলের এঁটুলি মেরে গুনে গেল অন্যায় ন্যায়। কোথায় ব্যয়িত হয়, কারা করে ব্যয়, কি কি দেওয়া থওয়া হয়, কারা কাকে দেয়, কি করে ধর্মের কল নড়ে যায় মিহিন বাতাসে। মানুষটা মরে গেলে যদি তাকে ওষুধের শিশি কেউ দেয় বিনিদামে, তবে কার লাভ। এই নিয়ে 4 জন করে গেল ভীষণ সালিশি। কেননা এখন তারা যেই দেশে যাবে তাকে উড়ো নদী বলে। সেইখানে হাড় হাওয়াতে ও হাড় এসে জলে মুখ দেখে, যতদিন মুখ দেখা চলে। হাঁস। 9টি হাঁসকে রোজ চোখ মেলে ভোরে দেখা যায় জলপাই পল্লবের মতো স্নিগ্ধ জলে।
তিনবার তিন গুণে নয় হয় পৃথিবীর পথে, এরা তবু 9 জন মায়াবীর মতো জাদু বলে। সে নদীর জল খুব গভীর গভীর। সেইখানে সাদা মেঘ, লঘু মেঘ এসে দিন মানে আরো নিচে ডুবে গিয়ে তবু যেতে পারো না কোনো সময়ের শেষে। চারিদিকে উঁচু উঁচু উলুবন, ঘাসের বিছানা। অনেক সময় ধরে চুপ থেকে হেমন্তের জল প্রতিপন্ন হয়ে গেছে যে সময় নীলাকাশ বলে। সুদূরে নারীর কোলে তখন হাঁসের দলবল। মিশে গেছে অপরাহ্নে রোদের ঝিলিকে, অথবা ঝাঁপির থেকে অমেয় খইয়ের রং ঝরে। সহসা নদীর মতো প্রতিভাত হয়ে যায় সব। 9টি অমল হাঁস নদীতে রয়েছে, মনে পড়ে। উন্মেষ। কোথাও নদীর পাড়ে সময়ের বুকে দাঁড়ায় রয়েছে আজও সাবেককালের এক স্তিমিত প্রাসাদ। দেয়ালে একটি ছবি, বিচার সাপেক্ষভাবে নৃসিংহ উঠেছে। কোথাও মঙ্গল সংগঠন হয়ে যাবে অচিরাত। নিবিড় রমণী তার জ্ঞানময়ী প্রেমিকের খোঁজে অনেক মলিন যুগ, অনেক রক্তাক্ত যুগ সমুত্তীর্ণ করে আজ এই সময়ের পারে এসে পুনরায় দেখে আবহমানের ভাঁড় এসেছে গাধার পিঠে চড়ে। স্বাক্ষরের অক্ষরের অমেয় স্তূপের নিচে বসে থেকে যুগ কোথাও সঙ্গতি তবু পায় না কোতার। ভারে কাটে, তথাপিও ধারে কাটে বলে সমস্ত সমস্যা কেটে দেয় তরবার। চোখের উপরে রাত্রি ঝরে, যেদিকে তাকায় কিছু নাই রাত্রি ছাড়া। অন্ধকার সমুদ্রের তিমির মতন উদীচীর দিকে ভেসে যায়। হনলুলু সাগরের জল, ম্যানিলা, হাওয়াই, টাহিরির দ্বীপ কাছে এসে দূরে চলে যায়। দূরতর দেশে কি এক অশেষ কাজ করেছিল তিমি। সিন্ধুর রাত্রির জল এসে মৃদু মর্মরিত জলে মিশে গিয়ে তাকে বর্নিওর সাগরের শেষে, যেখানে বর্নিও নেই, ম্লান আলাস্কাকে ডাকে। যতদূর যেতে হয় ততদূর অবাচির অন্ধকারে গিয়ে তিমির শিকারী এক নাবিককে আমি ফেলেছি হারিয়ে। তিমির পিপাসী এক রমণীকে আমি হারাই ফেলেছি। কোথায় রয়েছি, জীব হয়ে কবে ভূমিষ্ঠ হয়েছি, এই তো জীবন সমুদ্রের অন্ধকারে প্রবেশাধিকারে। নিপাট আধার, ভালো বুঝে পুনরায় সাগরের সৎ অন্ধকারে নিষ্ক্রমণ। সবই আজও প্রতিশ্রুতি, তাই দোষ হয়ে সব হয়ে গেছে গুণ। বেবুনের রাত্রি নয় তার হৃদয়ের রাত্রির বেবুন। চক্ষু স্থির। ক্লান্ত জনসাধারণ আমি আজ, চিরকাল। আমার হৃদয়ে পৃথিবীর দণ্ডিদের মতো অপরিমিত ভাষা নেই। রাত্রিবেলা বহুক্ষণ মোমের আলোর দিকে চেয়ে, তারপর ভোরবেলা যদি আমি হাত পেতে দিই সূর্যের আলোর দিকে, তবুও আমার সেই একটি ভাবনা। অতীব সহজ ভাষা খুঁজে নিতে গিয়ে হৃদয়ঙ্গম করে সব আড়ষ্ট কঠিন দেবতারা অপরূপ মদ খেয়ে মুখ মুছে নিয়ে পুনরায় তুলে নেয় অপূর্ব গেলাস। উত্তেজিত না হয়েই অনায়াসে বলে যায় তারা, হেমন্তের ক্ষেতে কবে হলুদ ফসল ফলেছিল, অথবা কোথায় কালো হ্রদে গিয়ে ফুটে আছে সবুজ সিঙাড়া। রক্তাতিপাতের দেশে বসেও তাদের সেই প্রাঞ্জলতায় দেখে যায় সোনালি ফসল, হ্রদ, সিঙাড়ার ছবি। আমার প্রেমিক সেই জলের কিনারে ঘাসে দক্ষ প্রজাপতি। মানুষ ও ছাগমুণ্ড কেটে তাকে শুদ্ধ করে দিয়ে যাবে অনাগত সবাই। একদিন হয়তোবা আজ সব উত্তমর্ণ দেবতাকে আমার হৃদয়ে যেসব পবিত্র মদ দিয়েছিল, যেসব মদির আলোর রঙের মতো ম্লান মদ দিয়ে গিয়েছিল, যখনই চুমুক দিই হয়ে থাকি চর্মচক্ষু স্থির।
ক্ষেতের প্রান্তরে। এক, ঢের সম্রাটের রাজ্যে বাস করে জীব অবশেষে একদিন দেখেছে 2-3 ধনু দূরে কোথাও সম্রাট নেই, তবু বিপ্লব নেই। চাষা বলদের নিঃশব্দতা ক্ষেতের দুপুরে, বাংলার প্রান্তরের অপরাহ্ন এসে নদীর খড়িতে মিশে ধীরে ব্যাবিলন লন্ডনের জন্ম। মৃত্যু হলে তবুও রয়েছে পিছু ফিরে। বিকেল এমন বলে একটি কামিন এইখানে দেখা দিতে এলো তার কামিনীর কাছে। মানবের মরণের পরে তার মমির গহ্বর এই মাইল রৌদ্রে পড়ে আছে। 2, আবার বিকেলবেলা নিভে যায় নদীর খড়িতে। একটি কৃষক শুধু ক্ষেতের ভিতর তার বলদের সাথে সারা দিন কাজ করে গেছে। শতাব্দী তীক্ষ্ণ হয়ে পড়ে। সমস্ত গাছের দীর্ঘ ছায়া বাংলার প্রান্তরে পড়েছে। এদিকের দিনমান এ যুগের মতো শেষ হয়ে গেছে। না জেনে কৃষক চোত বৈশাখের সন্ধ্যার বিলম্বনে পড়ে যে দেখে থেমে আছে তবুও বিকাল। 1942 বলে মনে হয়, তবুও কি 1942 সাল? 3, কোথাও শান্তির কথা নেই, তার উদ্দীপ্তিও নেই। একদিন মৃত্যু হবে, জন্ম হয়েছে। সূর্য উদয়ের সাথে এসেছিল খেতে, সূর্যাস্তের সাথে চলে গেছে। সূর্য উঠবে জেনে স্থির হয়ে ঘুমায় রয়েছে। আজ রাতের শিশিরের জল প্রাগৈতিহাসিক স্মৃতি নিয়ে খেলা করে কৃষাণের বিবর্ণ লাঙল। ভালে ওপড়ানো সব অন্ধকার ঢিবি, পোয়াটাক মাইলের মতন জগৎ সারাদিন অন্তহীন কাজ করে নিরুৎকীর্ণ মাঠে পড়ে আছে সৎ কি অসৎ। 4, অনেক রক্তের ধকে অন্ধ হয়ে তারপর জীব এইখানে তবুও পায়নি কোনো ত্রাণ। বৈশাখের মাঠের ফাটলে এখানে পৃথিবী অসমান। আর কোনো প্রতিশ্রুতি নেই, কেবল খড়ের স্তূপ পড়ে আছে 2-3 মাইল, তবুও তা শোনার মতো নয়। কেবল কাস্তের শব্দ পৃথিবীর কামনাকে ভুলে করুণ, নিরীহ, নিরাশ্রয়। আর কোনো প্রতিশ্রুতি নেই। জল পিপি চলে গেলে বিকেলের নদী কান পেতে নিজের জলের সুর শুনে। জীবাণুর থেকে আজ কৃষক মানুষ জেগেছে কি হেতুহীন সৎ প্রসারণে। ভ্রান্তিবিলাসে নীল আচ্ছন্ন সাগরে চৈত্য, ক্রুশ, 93 ও সোভিয়েত শ্রুতি প্রতিশ্রুতি, যুগান্তের ইতিহাস, অর্থ দিয়ে কুলহীন এই মহাসাগরের প্রাণ চিনে চিনে হয়তো বা নচিকেতা প্রচিতার যে অনিমেষে প্রথম ও অন্তিম মানুষের প্রিয় প্রতিমান হয়ে যায় স্বাভাবিক জনমানবের সূর্যালোকে। বিভিন্ন কোরাস। 1, পৃথিবীতে ঢের দিন বেঁচে থেকে আমাদের আয়ু এখন মৃত্যুর শব্দ শোনে দিনমান। হৃদয়কে চোখ ঠাড় দিয়ে ঘুমে রেখে হয়তো দুর্যোগে তৃপ্তি পেতে পারে কান। এরকম একদিন মনে হয়েছিল অনেক নিকটে, তবু সেই ঘোর ঘনায়েছে আজ। আমাদের উঁচু নিচু দেওয়ালের ভিতর খুঁড়লে ততোধিক গুণাগার আপনার কাজ করে যায়। ঘরের ভিতর থেকে খসে গিয়ে সন্ততির মন বিভীষণ নৃসিংহের আবেদন পরিপাক করে ভোরের ভিতর দিয়ে থেকে বিকেলের দিকে চলে যায়। রাতকে উপেক্ষা করে পুনরায় ভোর ফিরে আসে, তবুও তাদের কোনো বাসস্থান নেই। যদিও বিশ্বাসে চোখ বুজে ঘর করেছি নির্মাণ, ঢের আগে একদিন গ্রাসাচ্ছাদন নেই তবুও তাদের। যদিও মাটির দিকে মুখ রেখে পৃথিবীর ধান রুয়ে গেছি একদিন, অন্য সব জিনিস হারায়ে সমস্ত চিন্তার দেশ ঘুরে তবু তাহাদের মন আলোক সামান্যভাবে সুচিন্তাকে অধিকার করে কোথাও সম্মুখ পথ পশ্চাৎগমন হারায়েছে উত্রোল নীরবতা আমাদের ঘরে।
আমরা তো বহুদিন লক্ষ্য চেয়ে নগরীর পথে হেঁটে গেছি, কাজ করে গেছি, অর্থভোগ করে, ভোট দিয়ে মিশে গেছি জনমতামতে, গ্রন্থকে বিশ্বাস করে পড়ে গেছি, সহধর্মীদের সাথে জীবনের আখড়ায় স্বাক্ষরের অক্ষরের কথা মনে করে নিয়ে ঢের পাপ করে, পাপ কথা উচ্চারণ করে, তবুও বিশ্বাসভ্রষ্ট হয়ে গিয়ে জীবনের যৌন একাগ্রতা হারায়নি। তবুও কোথাও কোনো প্রীতি নেই এতদিন পর। নগরীর রাজপথে মোড়ে মোড়ে চিহ্ন পড়ে আছে, একটি মৃতের দেহ অপরের সবকে জড়ায়, তবুও আতঙ্কে হিম, হয়তো দ্বিতীয় কোনো মরণের কাছে। আমাদের অভিজ্ঞতা, জ্ঞান, নারী, হেমন্তের হলুদ ফসল, ইতস্তত চলে যায় যে যাহার স্বর্গের সন্ধানে। কারো মুখে তবু দ্বিরুক্তি নেই, পথ নেই বলে। যথাস্থান থেকে খসে তবু সকলেই যথাস্থানে রয়ে যায়। শতাব্দীর শেষ হলে এরকম আবিষ্ট নিয়ম নেমে আসে। বিকেলের বারান্দায় থেকে সব জীর্ণ নরনারী চেয়ে আছে পড়ন্ত রোদের পারে সূর্যের দিকে, খণ্ডহীন মণ্ডলের মতো বেলোয়ারি। নিকটে মরুর মতো মহাদেশ ছড়ায় রয়েছে। যত দূর চোখ যায় অনুভব করি, তবু তাকে সমুদ্রের তেতির্ষু আলোর মতো মনে করে দিয়ে আমাদের জানালায় অনেক মানুষ চেয়ে আছে দিনমান হেয়ালির দিকে। তাদের মুখের পানে চেয়ে মনে হয় হয়তোবা সমুদ্রের সুর শোনে তারা। ভীত মুখশ্রীর সাথে এরকম অনন্য বিস্ময় মিশে আছে। তারা অনেক কাল আমাদের দেশে ঘুরে ফিরে বেরিয়েছে শারীরিক জিনিসের মতো। পুরুষের পরাজয় দেখে গেছে বাস্তব দৈবের সাথে রণে, হয়তো বস্তুর বল জিতে গেছে প্রজ্ঞাবশত, অথবা দৈবের অজেয় ক্ষমতা, নিজের ক্ষমতা তার এত বেশি বলে শুনে গেছে ঢের দিন আমাদের মুখের ভনিতা। তবুও বক্তৃতা শেষ হয়ে যায় বেশি করতালি শুরু হলে। এরা তাহা জানে সব। আমাদের অন্ধকারে পরিত্যক্ত ক্ষেতের ফসল ঝাড়ে গেছে, অপরূপ হয়ে ওঠে তবু বিচিত্র ছবির মায়া বলে। ঢের দূরে নগরীর নাভির ভিতরে আজ ভোরে যাহারা কিছুই সৃষ্টি করে নাই, তাহাদের অবিকার মন শৃঙ্খলায় জেগে উঠে কাজ করে, রাত্রে ঘুমায় পরিচিত স্মৃতির মতন। সেই থেকে কলরব, কাড়াকাড়ি, অপমৃত্যু, ভ্রাতৃবিরোধ, অন্ধকার, সংস্কার, ব্যাজস্তুতি, ভয়, নিরাশার জন্ম হয় সমুদ্রের পরপার থেকে। তাই স্মিতচক্ষু নাবিকেরা আসে ঈশ্বরের চেয়ে স্পর্শময় আক্ষেপে প্রস্তুত হয়ে অর্ধনারীশ্বর তরাইয়ের থেকে লুব্ধ বঙ্গোপসাগরে সুকুমার ছায়া ফেলে সূর্যি মামার নাবিকের লিবিডোকে উদ্বোধিত করে। 3. ঘাসের উপর দিয়ে ভেসে যায় সবুজ বাতাস, অথবা সবুজ বুঝি ঘাস, অথবা নদীর নাম মনে করে নিতে গেলে চারিদিকে প্রতিভাত হয়ে ওঠে নদী, দেখা দেয় বিকেল অবধি। অসংখ্য সূর্যের চোখে তরঙ্গের আনন্দে গড়ায় ডাইনে আর বাঁয়ে, চেয়ে দেখে মানুষের দুঃখ, ক্লান্তি, দীপ্তি, অধঃপতনের সীমা। 1942 সালে ঠেকে পুনরায় নতুন গরিমা পেতে চায় ধোঁয়া, রক্ত, অন্ধ আধারের খাদ বেয়ে। ঘাসের চেয়েও বেশি মেয়ে, নদীর চেয়েও বেশি 1943-44 উৎক্রান্ত পুরুষের হাল। কামানের ঊর্ধ্বে রৌদ্রে নীলাকাশে অমল মরাল ভারত সাগর ছেড়ে উড়ে যায় অন্য এক সমুদ্রের পানে, মেঘের ফোঁটার মতো স্বচ্ছ গড়ানে। সুতাবাস কেটে তারা পালকের পাখি। তবু ওরা এলে সহসা রোদের পথে অনন্ত পারুলে ইস্পাতের সূচিমুখ ফুটে ওঠে ওদের কাঁধের পরে নীলিমার তলে। অবশেষে জাগরুক জনসাধারণ আজ চলে ঋণংসা, অন্যায়, রক্ত, উৎকোচ, কানাঘুষো, ভয়, চেয়েছে ভাবের ঘরে চুরি বিনে জ্ঞান ও প্রণয়। মহাসাগরের জল কখনো কি সৎ বিজ্ঞতার মতো হয়েছিল স্থির?
নিজের জলের ফেনসির নীরকে কি চিনেছিল অনুবাদ তনুবাদ নীলিমার নিচে? না হলে উচ্ছল সিন্ধু মিছে? তবুও মিথ্যা নয়। সাগরের বালি পাতালের কালি ঠেলে সময় সুখ্যাত গুণে অন্ধ হয়ে পরে আলোকিত হয়ে গেলে। স্বভাব। যদিও আমার চোখে ঢের নদী ছিল একদিন, পুনরায় আমাদের দেশে ভোর হলে তবুও একটি নদী দেখা যেত। তারপর শুধু কেবল একটি নারী কুয়াশা ফুরলে নদীর রেখার পার লক্ষ্য করে চলে। সূর্যের সমস্ত গোল সোনার ভিতরে মানুষের শরীরের স্থিরতর মর্যাদার মতো তার সেই মূর্তি এসে পড়ে। সূর্যের সম্পূর্ণ বড় বিভোর পরিধি, যেন তার নিজের জিনিস। এতদিন পরে সেই সব ফিরে পেতে সময়ের কাছে যদি করি সুপারিশ, তাহলে সে স্মৃতি দেবে সহিষ্ণু আলোয় দু একটি হেমন্তের রাত্রির প্রথম প্রহরে। যদিও লক্ষ লোক পৃথিবীতে আজ আচ্ছন্ন মাছির মতো মরে, তবুও একটি নারী ভোরের নদীর জলের ভিতর জল চিরদিন সূর্যের আলোয় গড়াবে। এরকম দু চারটে ভয়াবহ স্বাভাবিক কথা ভেবে শেষ হয়ে গেছে একদিন সাধারণভাবে। প্রতিটি বাতাবি লেবুর মতো পাতা উড়ে যায় হাওয়ায় প্রান্তরে। সার্সিতে ধীরে ধীরে জল তরঙ্গের শব্দ বাজে। এক মুঠো উড়ন্ত ধুলোয় আজ সময়ের অস্ফোট রয়েছে। না হলে কিছুই নেই লবে যান লড়াইয়ে জাহাজে। বাইরে রৌদ্রের ঋতু বছরের মতো আজ ফুরাই গিয়েছে। হোক না তা, প্রকৃতির নিজের মনোভাব নিয়ে অতীব প্রবীণ হিসেবে বিষণ্ণ সত্য রয়ে গেছে তার, এবং নির্মল ভিটামিন। সময় উচ্ছিন্ন হয়ে কেটে গেলে আমাদের পুরনো গ্রহের জীবন স্পন্দন তার রূপ নিতে দেরি করে ফেলে। জেনে নিয়ে যে যাহার স্বজনের কাজ করে নাকি পরার্থের কথা ভেবে ভালো লেগে গেলে, মানুষেরই ভয়াবহ স্বাভাবিকতার সুর পৃথিবী ঘোরায়। মাটির তরঙ্গ তার দুপায়ের নিচে আধোমুখে ধসে যায়। চারিদিকে কামাতুর ব্যক্তিরা বলে এরকম রিপু চরিতার্থ করে বেঁচে থাকা মিছে। কোথাও নবীন আশা রয়ে গেছে ভেবে নীলিমার অনুকল্পে আজ যারা শয়েছে বিমান কোনো এক তনুবাদ শিখরের প্রশান্তির পথে। মানুষের ভবিষ্যৎ নেই এই জ্ঞান পেয়ে গেছে। চারিদিকে পৃথিবীর বিভিন্ন নেশন পড়ে আছে। সময় কাটায় গেছে মোহ ঘোচাবার আশা নিয়ে মঞ্জু ভাষা, ডোরিয়ান, গ্রিস, চীনের দেওয়াল, পিঠ, প্যাপিরাস, কারারা পেপার। তাহারা মরেনি তবু। ফেন শীর্ষ সাগরের ডুবুরির মতো চোখ বুজে অন্ধকার থেকে কথা কাহিনীর দেশে উঠে আসে। কত যুগ কেটে যায়, যে দেখে সাগরের নীল মরুভূমি মিশে আছে নীলিমার সীমাহীন ভ্রান্তি বিলাসে। ক্ষতবিক্ষত জীব মর্মস্পর্শে এলে গেলে তবু হেঁয়ালি। অবশেষে মানবের স্বাভাবিক সূর্যালোকে গিয়ে উত্তীর্ণ হয়েছে ভেবে 1942 সাল, 43, 50 দিগন্তের পড়েছে বিছিয়ে। মাটির নিঃশেষ সত্য দিয়ে গড়া হয়েছিল মানুষের শরীরের ধুলো। তবু হৃদয় তার অধিক গভীরভাবে হতে চায় সৎ। ভাষা তার জ্ঞান চায়, জ্ঞান তার প্রেম। ঢের সমুদ্রের বালি পাতালের কালি ঝেড়ে ফেলে হয়ে পড়ে বিষণ্ণ মহৎ। ভাসিত। আমার জীবনের ভোরবেলা থেকে যেসব ভূখণ্ড ছিল চিরদিন কণ্ঠস্থ আমার, একদিন অবশেষে টের পাওয়া গেল আমাদের দুজনের মতো দাঁড়াবার তিল ধারণের স্থান তাহাদের বুকে আমাদের পরিচিত পৃথিবীতে নেই। একদিন দীপঙ্কর শ্রীজ্ঞানের সাথে পথ ধরে ফিরে এসে বাংলায় পথে দাঁড়াতেই দেখা গেল পথ আছে, ভোরবেলা ছড়ায় রয়েছে দক্ষিণ, পশ্চিম, পূর্ব, উত্তরের দিক। একটি কৃষাণ এসে বারবার আমাকে চেনায়। আমার হৃদয় তবু অস্বাভাবিক।
পরিচয় নেই তার, পরিচিত হয় না কখনো। রবি ফসলের দেশে, রৌদ্রের ভিতরে মনে হয় সুচেতনা তোমারও হৃদয়ে ভুলে এসে সত্যকে অনুভব করে। সময়ের নিরুৎসুক জিনিসের মতো আমার নিকট থেকে আজও বিংশ শতাব্দীতে তোমাকে ছাড়াই ডানা পথ খুলে দিল বলে মনে হলো, যখন প্রচুরভাবে চলে গেছি বাঁয়ে। এরকম কেন হয়ে গেল তবে সব? বুদ্ধের মৃত্যুর পরে কল্কি এসে দাঁড়াবার আগে একবার নির্দেশের ভুল হয়ে গেলে আবার বিশুদ্ধ হতে কতদিন লাগে? সমস্ত সকালবেলা এই কথা ভেবে পথ চলে, যখন পথের রেখা নগরীতে দুপুরের শেষে আমাকে উঠাইয়ে দিয়ে মৈথুনকালের সব সাপেদের মতো মিশে গেল পরস্পরের কায়ক্লেশে। তাকাতেই উঁচু নিচু দেয়ালের অন্তরঙ্গ দেশ দেখা গেল। কারু তবে সর্বদাই ভীত হয়ে আছে এক তিল। এরকম মনে হলো বিদ্যুতের মতন সহসা। সাগর, সাগর সে কি, অথবা কপিল? এরকম অনুভব আমাকে ধারণ করে চুপে স্থির করে রেখে গেল পথের কিনারে। আকাশ নিজের স্থানে নেই বলে মনে হলো। আকাশ কুসুম তবু ফুটেছে পাপড়ি অনুসারে। তবুও পৃথিবী নিজে অভিভূত বলে ইহাদেরও নেই কোনো ত্রাণ। সকলই মহৎ হতেছে, শুধু সুবিধা হতেছে। সকলই সুবিধা হতে গিয়ে তবু প্রধুমায়মান। বিতর্ক আমার মতো মানুষের তরে নয়, তবু আবেগ কি ক্রমেই আরেক তিল বিশোধিত হয়? নিপুণ ভীষণ লিপি লিখে দিল সূর্যদেবীকে, সৌর করময় চীন রুশের হৃদয়। সৃষ্টির তীরে বিকেলের থেকে আলো ক্রমেই নিস্তেজ হয়ে নিভে যায়। তবু ঢের স্মরণীয় কাজ শেষ হয়ে গেছে। হরিণ খেয়েছে তার আমিষাসী শিকারীর হৃদয়কে ছিঁড়ে। সম্রাটের ইশারায় কঙ্কালের পাশাগুলো একবার সৈনিক হয়েছে, সচ্ছল কঙ্কাল হয়ে গেছে। তারপরে বিলোচন হয়েছিল বিবাহ ব্যাপারে। প্রেমিকেরা সারাদিন কাটাইছে গণিকার বারে। সভাকবি দিয়ে গেছে বাক বিভূতিকে গালাগাল। সমস্ত আচ্ছন্ন সুর একটি ওঙ্কার তুলে বিস্তৃতির দিকে উড়ে যায়। এ বিকেল মানুষ না, মাছিদের গুঞ্জনময়। যুগে যুগে মানুষের অধ্যাবসায় অপরের সুযোগের মতো মনে হয়। কুইসলিং বানালো কি নিজ নাম? হিটলার 7 কানাকড়ি দিয়ে তাহা কিনে নিয়ে হয়ে গেল লাল। মানুষেরই হাতে তবু মানুষ হতেছে নাজেহাল। পৃথিবীতে নেই কোনো বিশুদ্ধ চাকরি। এ কেমন পরিবেশে রয়ে গেছি সবে? বাক্পতি জন্ম নিয়েছিল সেই কালে, অথবা সামান্য লোক হেঁটে যেতে চেয়েছিল স্বাভাবিকভাবে পথ দিয়ে। কি করে তাহলে তারা এরকম ফিচেল পাতালে হৃদয়ের জন পরিজন নিয়ে হারিয়ে গিয়েছে? অথবা যেসব লোক নিজের সুনাম ভালোবাসে, দুয়ার ও পরচুলা না এঁটে জানে না কোনো লীলা, অথবা যেসব নাম ভালো লেগে গিয়েছিল, আপিলা চাপিলা, রুটি খেতে গিয়ে তারা ব্রেড বাস্কেট খেলো শেষে। এরা সব নিজেদের গণিকা, দালাল, রেস, শত্রুর খোঁজে 7-5 ভেবে স্বনির্বন্ধতায় নেমে আসে। যদি বলি তারা সব তোমাদের চেয়ে ভালো আছে অসৎ পাত্রের কাছে, তবে তারা অন্ধবিশ্বাসে কথা বলেছিল বলে 2 হাত সতর্কে গোটায়ে হয়ে ওঠে কি যে উচাটন। কুকুরের ক্যানারির কান্নার মতন তাজা ন্যাকড়ায় ফালি সহসা ঢুকেছে নালি খায়ে। ঘরের ভিতর কেউ খোঁয়ারি ভাঙছে বলে কপাটের জং নিরস্ত হয় না তার নিজের ক্ষয়ের ব্যবসায়ে। আগাগোড়া গৃহকেই চৌচির করেছে বরং। অরেঞ্জ পিকোর ঘ্রাণ নরকের সরাইয়ের চায়ে ক্রমেই অধিক ফিকে হয়ে আসে। নানারূপ জ্যামিতিক টানের ভিতরে স্বর্গ মর্ত পাতালের কুয়াশার মতন মিলনে একটি গভীর ছায়া জেগে ওঠে মনে। অথবা তা ছায়া নয়, জীব নয়, সৃষ্টির দেয়ালের পরে। আপাদ মস্তক আমি তার দিকে তাকায় রয়েছি, গঙ্গার ছবির মতো। তবু গঙ্গার চেয়ে শুরু হতে থাকে, বেরিয়েছে নাক চোখে কচ্চিৎ ফুটেছে চায়ে টায়ে। নিভে যায়, জ্বলে ওঠে,
ছায়া ছায় দিব্যজনী মনে হয় তাকে। স্বাতী তারা, শুকতারা, সূর্যের স্কুল খুলে সে মানুষ নরক বা মর্তে বহাল হতে গিয়ে বৃষ মেষ বৃশ্চিক সিংহের প্রাতঃকাল ভালোবেসে নিতে যায় কন্যা মিন মিথুনের কুলে। জুহু। সান্টা ক্রুজ থেকে নেমে অপরাহ্নে জুহুর সমুদ্র পাড়ে গিয়ে কিছুটা স্তব্ধতা ভিক্ষা করেছিল সূর্যের নিকট থেকে সোমেন পালিত। বাংলার থেকে এত দূরে এসে সমাজ দর্শন তত্ত্ব বিজ্ঞান হারিয়ে প্রেমকেও যৌবনের কামাক্ষার দিকে ফেলে পশ্চিমের সমুদ্রের তীরে ভেবেছিল বালির উপর দিয়ে সাগরের লঘু চোখ কাঁকড়ার মতন শরীরে ধবল বাতাস খাবে সারাদিন। যেইখানে দিন গিয়ে বৎসরের গড়ায় বছর আয়ুর দিকে, বিকেল ঘড়ির দিকে সূর্যের ঘড়ির কিনারায় মিশে যায়, সেখানে শরীর তার নটকান রক্তিম রৌদ্রের আড়ালে অরেঞ্জ স্কোয়াশ খাবে হয়তোবা, বোম্বাই টাইমসটাকে বাতাসের বেলুনে উড়িয়ে, বর্তুল মাথায় সূর্য বালি ফেনা অবসর অরুণিমা ঢেলে, হাতির হাওয়ার লুপ্ত কয়েতের মতো দেবে নিমেষে ফুরিয়ে চিন্তার বুদ্বুদদের। পিঠের ওপার থেকে তবু এক আশ্চর্য সঙ্গত দেখা দিল। ঢেউ নয়, বালি নয়, 49 বায়ু, সূর্য নয় কিছু, সেই রল রোল 3-4 ধনু দূরে দূরে এয়ারোড্রামের কলরব লক্ষ্য পেল অচিরেই। কৌতূহলে হৃষ্ট সব সুর দাঁড়ালো তাহাকে ঘিরে বৃষ মেষ বৃশ্চিকের মতন প্রচুর। সকলেরই ঝিঁক চোখে, কাঁধের উপরে মাথা পিছু, কোনো দ্বিরুক্তি নেই মাথার ব্যথার কথা ভেবে। নিজের মনের ভুলে কখন সে কলমকে খড়গের চেয়ে ব্যাপ্ত মনে করে নিয়ে লিখেছে ভূমিকা, বই, সকলকে সম্বোধন করে। কখন সে বাজেট মিটিং, নারী, পার্টি পলিটিক্স, মাংস, মারমালেট ছেড়ে অবতার বরাহকে শ্রেষ্ঠ মনে করেছিল। টমেটোর মতো লাল গাল নিয়ে শিশুদের ভিড়, কুকুরের উৎসাহ, ঘোড়ার সবার, পার্সি, মেম, খাজা, বেদুইন, সমুদ্রের তীরে, জুহু, সূর্য, ফেনা, বালি, সান্টাক্রুজে সবচেয়ে পররতিময় আত্মকীড় সে ছাড়া কবে কে আর। যেন তার দুই গালে নিরুপমা দাড়ির ভিতর দুটো বৈবাহিক পেঁচা ত্রিভুবন আবিষ্কার করে তবু ঘরে বসে আছে। KM মুন্সি, বীর, নারিম্যান 3 দৃষ্টিকোণ থেকে নেমে এসে দেখা গেল মহিলারা মর্মরের মতো স্বচ্ছ কৌতূহল ভরে অব্যয় শিল্পীরা সব। মেঘ না চাইতে এই জল ভালোবাসে। সোনালী সিংহের গল্প। আমাদের পরিজন নিজেদের চিনেছিল নাকি? এই সেই সংকল্পের পিছে ফিরে হেমন্তের বেলাবেলি দিন নির্দোষ আমোদ সাঙ্গ করে ফেলে চায়ের ভিতরে, চায়ের অসংখ্য ক্যান্টিন। আমাদের উত্তমর্ণদের কাছে প্রতিজ্ঞার শর্ত চেয়ে তবু তাহাদের খুঁজে পাই ছিমছাম, কনুয়ের ভরে বসে আছে প্রদেশের দূর বিসারিত সব ক্ষমতার লোভে। কোথায় প্রেমিক তুমি দীপ্তির ভিতরে? কোথাও সময় নেই আমাদের ঘড়ির আধারে, আমাদের স্পর্শাতুর কন্যাদের মন বিশৃঙ্খল শতাব্দীর সর্বনাশ হয়ে গেছে জেনে সপ্রতিভ রূপসীর মতো বিচক্ষণ। যে কোনো রাজার কাজে উৎসাহিত নাগরের তরে, যে কোনো ত্বরান্বিত উৎসাহের তরে পৃথিবীর বার গৃহ ধরে তারা উঠে যেতে চায়। নীরবতা আমাদের ঘরে, আমাদের ক্ষেতে ভুঁয়ে অবিরাম হতমান সোনা ফলে আছে বলে মনে হয়। আমাদের হৃদয়ের সাথে সে সব ধানের আন্তরিক পরিচয় নেই, তবু এইসব ফসলের দেশে সূর্য নিরন্তর হিরণময়। আমাদের শস্য তবু অবিকল পরের জিনিস, মিডলম্যানদের কাছে পর নয়। তাহারা চেনায় দেয় আমাদের ঘিঞ্জি পাড়ার, আমাদের জরাজীর্ণ ডাক্তারের মুখ, আমাদের উকিলের অনুপ্রাণ নাকে, আমাদের গড় পর্দার সব বর্তি কৌতুক তাহারা বেহাত করে ফেলে সব। রাজপথে থেকে থেকে মূঢ় নিস্তব্ধতা, নিঃশব্দতা বেড়ে ওঠে অকারণে,
ওর মৃত্যু হয়ে গেলে অনুভব করে, তবু বলবার মতো কোনো কথা নেই। বিকেলে গা ঘেঁষে সব নিরুত্তেজ সরজমিনে বসে বেহেড আত্মার মতো সূর্যাস্তের পানে চেয়ে থেকে নিভে যায় এক পৃথিবীর প্রক্ষিপ্ত রাত্রির লোকসানে। তবুও ভোরের বেলা বারবার ইতিহাসে সঞ্চারিত হয়ে দেখেছে সময়, মৃত্যু, নরকের থেকে পাপী তাপীদের গালাগালি সরায়ে মহান সিংহ আসে যায় অনুভাবনার স্নিগ্ধ হয়ে, যদি না সূর্যাস্তে ফের হয়ে যায় সোনালি হেয়ালি। অনুসূর্যের গান। কোনো এক বিপদের গভীর বিস্ময় আমাদের ডাকে, পিছে পিছে ঢের লোক আসে। আমরা সবের সাথে ভিড়ে চাপা পড়ে তবু বেঁচে নিতে গিয়ে জেনে বা না জেনে ঢের জনতাকে পিষে ভিড় করে করুণার ছোট বড় উপকণ্ঠ সাহসিক নগরে বন্দরে সর্বদাই কোনো এক সমুদ্রের দিকে সাগরের প্রয়াণে চলেছি। সে সমুদ্র জীবন বা মরণের, হয়তোবা আশার দহনে উদ্বেল। যারা বড় মহিয়ান কোনো এক উৎকণ্ঠার পথে তবু স্থির হয়ে চলে গেছে। একদিন নচিকেতা বলে মনে হতো তাহাদের, একদিন আত্মিলার মতো, তবু আজ তারা জনতার মতো। জীবনের অবিরাম বিশৃঙ্খলা স্থির করে দিতে গিয়ে তবু সময়ের অনিবার উদ্ভাবনা এসে যে সব শিশুকে যুবা প্রবীণ করেছে, তারপর তাহাদের চোখের আলো অনাদির উত্তরাধিকার থেকে নিরবচ্ছিন্ন কাজ করে তাদের প্রায়ান্ধ চোখে রাত আজ রাতের লেন্স চেয়ে দেখে চারিদিকে অগণন মৃতদের চক্ষের ফসফরেসনেস, তাদের সম্মুখে আলো দিনাত্মা তারার জ্যোৎস্নার মতন। জীবনের শুভ অর্থ ভালো করে জীবন ধারণ অনুভব করে তবু তাহাদের কেউ কেউ আজ রাতে যদি ওই জীবনের সব নিঃশেষ সীমা সমুজ্জ্বল স্বাভাবিক হয়ে যাবে মনে ভেবে স্মরণীয় অঙ্কে কথা বলে, তাহলে সে কবিতা কালিমা মনে হবে আজকে সমাজ সকলের কাছ থেকে চেয়েছে কি নিরন্তর তিমির বিদারী অনুসূর্যের কাজ। তিমির হননের গান। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকট আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। স্মরণীয় উত্তরাধিকারী কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। হেমন্তের প্রান্তরের তারার আলোক সেই জের টেনে আজও খেলি। সূর্যালোক নেই, তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি, শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমোতে বা মরে যেতে জানে। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্তমাদের জগতে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে। কিছু নেই, তবু এই জের টেনে খেলি। সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীদের মতো ভেবে অন্ধকারে মহানাগরীর মৃগনাভি ভালোবাসি। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। বিস্ময়। কোথাও নতুন দিন রয়ে গেছে নাকি? উঠে বসে সকলের সাথে কথা বলে সমিতির কোলাহলে মিশে তবুও হিসেব দিতে হয় এসে কোনো এক স্থানে। সেখানে উটের পিঠে
স্বার্থবাহ দিগন্তরে মিলিয়ে গিয়েছে সাইরেনের কথা স্থির। আর শেষ সাগরের জাহাজডুবি জীবনে মিটেছে। বন্দরের অধিকারীদের হাল, কৃচ্ছ, আলোড়ন, মানুষের মরণের ভয়ের ক্ষয়ের জন্যে মানুষের সর্বস্ব সাধন হতে চায়, হয়তোবা হয়ে গেছে সার্বজনীন কল্যাণ। জানি এরকম দিন আজও আসেনি কো, এরকম যুগ ঢের, হয়তোবা আরও ঢের দূরের জিনিস। আজ এই ভূমিকায় মুহূর্তের বিস্মৃতির স্মৃতির ভিতরে সারাদিন সকলের সাথে ব্যবহৃত হয়ে চলে, জিতে হেরে লুকায়ে সন্ধান ভুলে, নিরুদ্দিষ্ট ভয় খামিরের মতো এসে আমাদের সবের হৃদয় অধিকার করে রাখে। চারিদিকে সরবরাহের সুর সারাদিন মান, কি চাহিদা কাদের মেটায়? মানুষের জন্যে মানুষের সব সম্ভ্রমের ভাষা, ভাঙা গড়া ভালোবাসা এতদিন পরে এই অন্ধ পরিণতির মতন হয়ে গিয়ে তবুও কঠিন ক্রান্তি নাকি? কোলাহলে ভিড়ে গেছে জনসাধারণ, জীবনের রক্তের বিনিময়ে ফাঁকি প্রাণ ভরে তুলে নিয়ে পরস্পরের দাবি, হিংসা, প্রেম উড়না কঙ্কালে মেলে গিয়ে তবুও যে যার নিজ অন্ধ কাঠামোর কাছে থেকে অহরহ সময়ের অনাবিষ্কৃত অন্তরী। মনে হয় কোনো এক সমুদ্রের মাইলের মাইলের দূর দিগন্তর উদ্বেল নিরপরাধভাবে জীবনের মতো নীল হয়ে, তবু মৃত্যুর মতন প্রভাবে অন্ধকার ঝড় থেকে অঙ্কে অগণন মেরু পাহাড়ের পাখি সে তার নিজের বুকে টেনে নিয়ে ওই পারে নববসন্তের দেশে খুলে দিতে চেয়েছিল নাকি? সনাতন সত্যে অন্ধ হয়ে তো মিথ্যায় উজ্জ্বল হয়ে ওঠে, পাখিদের ডেকে নিয়ে উড়াইয়ে দিতেছে। মৃত্তিকার মর্মে ম্লান অম্লান উপকূলে হয়তোবা আর একবার তবু ওড়াবার মতো মরণ বা প্রলোভন উপচায়ে জীবনের নির্দেশ বশত। সৌর করজ্জ্বল পরের ক্ষেতের ধানে মই দিয়ে উঁচু করে নক্ষত্রে লাগানো সুকঠিন নয় আজ। যে কোনো পথের বাঁকে ভাঙনের নদীর শিওরে তাদের সমাজ। তবুও তাদের ধারা ধর্ম, অর্থ, কাম, কলরব, কুশীলব কিংবা এসবের থেকে আসন্ন বিপ্লব গণায়ে ফসল ফলায়ে তবু যুগে যুগে উড়াইয়ে দিয়েছে পঙ্কপাল। কাল তবু হয়তো আগামীকাল, তবুও নক্ষত্র, নদী, সূর্য, নারী, সোনার ফসল মিথ্যা নয়। মানুষের কাছ থেকে মানুষের হৃদয়ের বিবর্ণতা ভয় শেষ হবে। তৃতীয় চতুর্থ আরও সব আন্তর্জাতিক গড়ে ভেঙে গড়ে দীপ্তিমান কৃষিজাত জাতক মানব। সূর্য তামসী, কোথাও পাখির শব্দ শুনে, কোনো দিকে সমুদ্রের সুর, কোথাও ভোরের বেলা রয়ে গেছে, তবে অগণন মানুষের মৃত্যু হলে অন্ধকারে জীবিত ও মৃতের হৃদয় বিস্মিতের মতো চেয়ে আছে। এ কোন সিন্ধুর সুর? মরণের, জীবনের? এ কি ভোর? অনন্ত রাত্রির মতো মনে হয়, তবু একটা রাত্রির ব্যথা সয়ে সময় কি অবশেষে এরকম ভোরবেলা হয়ে আগামী রাতের কালপুরুষের শস্য বুকে করে জেগে ওঠে? কোথাও ডানার শব্দ শুনি, কোনো দিকে সমুদ্রের সুর, দক্ষিণের দিকে, উত্তরের দিকে, পশ্চিমের পানে সৃজনের ভয়াবহ মানে। তবু জীবনের বসন্তের মতন কল্যাণে সূর্যালোকিত সব সিন্ধু পাখিদের শব্দ শুনি। ভোরের বদলে তবু সেইখানে রাত্রি করজ্জ্বল ভিয়েনা, টোকিও, রোম, মিউনিক। তুমি স্বার্থবাহ স্বার্থবাহ ওই দিকে নীল সমুদ্রের পরিবর্তে আটলান্টিক চার্টার নিখিল মরুভূমি বিলীন হয় না মায়ামৃগ নিত্য দিক দর্শিত অনুভব করে নিয়ে মানুষের ক্লান্ত ইতিহাস যা জেনেছে, যা শেখেনি, সেই মহা শ্মশানের গর্ভাঙ্কে ধূপের মতো জলে জাগে নাকি হে জীবন, হে সাগর, শকুন্ত ক্রান্তির কলরোলে? রাত্রির কোরাস,
এখন সে কত রাত। এখন অনেক লোক দেশ মহাদেশ সব নগরীর গুঞ্জরণ হতে ঘুমের ভিতর গিয়ে ছুটি চায়। পরস্পরের পাশে নগরীর ঘ্রাণের মতন নগরী ছড়াই আছে। কোনো ঘুম নিঃসাড় মৃত্যুর নামান্তর, কোনো ঘুম নিঃসাড় মৃত্যুর নামান্তর। অনেকেরই ঘুম জেগে থাকা। নগরীর রাত্রি কোনো হৃদয়ের প্রেয়সীর মতো হতে গিয়ে নটিরও মতন তবু নয়। প্রেম নেই, প্রেম ব্যাসনেরও দিন শেষ হয়ে গেছে। একটি অমেয় সিঁড়ি মাটির উপর থেকে নক্ষত্রের আকাশে উঠেছে, উঠে ভেঙে গেছে। কোথাও মহান কিছু নেই। আর তারপর ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীর প্রয়াস রয়ে গেছে। তুচ্ছ নদী সমুদ্রের চড়াগুলি ঘিরে রয়ে গেছে মাইনে, ম্যাগনেটিক মাইন, অনন্ত কনভয়, মানবকদের ক্লান্ত সাঁকো। এর চেয়ে মহিয়ান আর কিছু নেই জেনে নিয়ে আমাদের প্রাণে উত্তরণ আসে না কো। সূর্য অনেক দিন জ্বলে গেছে মিশরের মতো নীলিমায়। নক্ষত্র অনেক আগে জেগে গেছে চীন কুরুবর্ষের আকাশে। তারপর ঢের যুগ কেটে গেলে পর পরস্পরের কাছে মানুষ সফল হতে গিয়ে এক অস্পষ্ট রাত্রির অন্তর্যামী যাত্রীর মতো জীবনের মনে বার করে, তবু জীবনের নিকটে ব্যাহত হয়ে আরও চেতনার ব্যাঘাত চলেছে ব্যথায়। মাঝে মাঝে থেমে যে দেখে মাটির উপর থেকে মানুষের আকাশে প্রয়াণ হলো। তাই মানুষের ইতিহাস বিবর্ণ হৃদয় নগরে নগরে গ্রামে নিষ্প্রদীপ হয়। হেমন্তের রাতের আকাশে আজ কোনো তারা নেই। নগরীর পৃথিবীর মানুষের চোখ থেকে ঘুম তবুও কেবলই ভেঙে যায় স্প্লিন্টারের অনন্ত নক্ষত্রে। পশ্চিম প্রেতের মতন ইউরোপ, পূর্ব দিকে প্রেতায়িত এশিয়ার মাথা, আফ্রিকার দেবতাত্মা জন্তুর মতো ঘন ঘটাচ্ছন্নতা, ইয়াঙ্কির লেনদেন, ডলারে প্রত্যয়, এসব মৃত হাত তবে নব নব ইতিহাস উন্মেষের নাকি? ভেবে কারুর রক্তে স্থির প্রীতি নেই। অগণন তাপী সাধারণ প্রাচী অবাচির উদিচির মতন একাকী আজ নেই, কোথাও বিচ্ছা নেই জেনে তবু রাত্রি করজ্জ্বল সমুদ্রের পাখি। নাবিকি হেমন্ত ফুরায় গেছে পৃথিবীর ভাঁড়ারের থেকে। এরকম অনেক হেমন্ত ফুরায়েছে সমস্ত কুয়াশার, সময়ের কুয়াশায়। মাঠের ফসলগুলো বারবার ঘরে তোলা হয়ে গিয়ে তবু সমুদ্রের পরের বন্দরে পরিচ্ছন্নভাবে চলে গেছে। মৃত্তিকার ওই দিক আকাশের মুখোমুখি যেন সাদা মেঘের প্রতিভা। এইদিকে ঋণ, রক্ত, লোকসান, ইতর ঘাতক কিছু নেই, তবু অপেক্ষাতুর। হৃদয়স্পন্দন আছে, তাই অহরহ বিপদের দিকে অগ্রসর। পাতালের মতো দেশ পিছে ফেলে রেখে নরকের মতন শহরে কিছু চাই, কি যে চাই। যেন কেউ দেখেছিল খণ্ডাকাশ যতবার পরিপূর্ণ নীলিমা হয়েছে, যতবার রাত্রির আকাশ ঘিরে স্মরণীয় নক্ষত্র এসেছে, আর তাহাদের মতো নরনারী যতবার তেমন জীবন চেয়েছিল, যত নীলকণ্ঠ পাখি উড়ে গেছে রৌদ্রের আকাশে, নদীর ও নগরীর মানুষের প্রতিশ্রুতির পথে যত নিরুপম সূর্যালোক জ্বলে গেছে, তার ঋণ শোধ করে দিতে গিয়ে এই অনন্ত রৌদ্রের অন্ধকার। মানবের অভিজ্ঞতা এরকম। অভিজ্ঞতা বেশি ভালো হলে তবু ভয় পেতে হতো। মৃত্যু তবে ব্যাসনের মতো মনে হতো। এখন ব্যাসন কিছু নেই। সকলেই আজ এই বিকেলের পরে এক তিমির যাত্রীর সমুদ্রের যাত্রীর মতন ভালো ভালো নাবিক ও জাহাজের দিগন্তের খুঁজে পৃথিবীর ভিন্ন ভিন্ন নেশনের নিঃসহায় প্রতিভূর মতো পরস্পরকে বলে, হে নাবিক, তুমি সমুদ্র এমন সাধু নীল হয়ে তবুও মহান মরুভূমি, আমরাও কেউ নই। তাহাদের শ্রেণী জনি রক্ত রিরংসা ও ফাঁকি, উঁচু নিচু নরনারী নিক্তি নিরপেক্ষ হয়ে আজ মানবের সমাজের মতন একাকী নিবিড় নাবিক হলে ভালো হয়। হে নাবিক, জীবন অপরিমেয় নাকি? সময়ের কাছে
সময়ের কাছে এসে সাক্ষ্য দিয়ে চলে যেতে হয়, কি কাজ করেছি আর কি কথা ভেবেছি। এইসব একদিন হয়তোবা কোনো এক সমুদ্রের পাড়ে আজকের পরিচিত কোনো নীল আভার পাহাড়ে অন্ধকারে হাড় কঙ্করের মতো শুয়ে নিজের আয়ুর দিন তবুও গণনা করে যায় চিরদিন। নীলিমার থেকে ঢের দূরে সরে গিয়ে সূর্যের আলোর থেকে অন্তর্হিত হয়ে প্যাপিরাসে সেদিন প্রিন্টিং প্রেসে কিছু নেই আর। প্রাচীন চীনের শেষে নবতম শতাব্দীর চীন সেদিন হারিয়ে গেছে। আজকের মানুষ আমি, তবুও তো সৃষ্টির হৃদয়ে হৈমান্তিক স্পন্দনের পথের ফসল। আর এই মানবের আগামী কঙ্কাল আর নব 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 মানবের তরে কেবলই অপেক্ষাতুর হয়ে পথ চিনে নেওয়া, চিনে নিতে চাওয়া, আর সে চলার পথে বাধা দিয়ে অন্যের সমাপ্তিহীন ক্ষুধা। কেন এই ক্ষুধা? কেনই সমাপ্তিহীন? যারা সব পেয়ে গেছে তাদের উচ্ছিষ্ট, যারা কিছু পায় নাই তাদের জঞ্জাল। আমি এই সব। সময়ের সমুদ্রের পাড়ে কালকের ভোরে আর আজকের এই অন্ধকারে সাগরের বড় সাদা পাখির মতন দুইটি ছাড়ানো ডানা বুক নিয়ে কেউ কোথাও উচ্ছল প্রাণ শিখা জ্বালায় সাহস, স্বাদ, স্বপ্ন আছে ভাবে। ভেবে নিক, যৌবনের জীবন্ত প্রতীক তার জয়। প্রৌঢ়তার দিকে তবু পৃথিবীর জ্ঞানের বয়স অগ্রসর হয়ে কোন আলোকের পাখিকে দেখেছে? জয়, তার জয়, যুগে যুগে তার জয়, ডোডো পাখি নয়। মানুষেরা বারবার পৃথিবীর আয়ুতে জন্মেছে, নব নব ইতিহাস সৈকতে ভিড়েছে, তবুও কোথায় সেই অনির্বাচনীয় স্বপনের সফলতা, নবীনতা, শুভ্র মানবিকতার ভোর? নচিকেতা, জরাথস্য, লাউৎসে, অ্যাঞ্জেলা, রুশো, লেনিনের মতন মনের পৃথিবী হানা দিয়ে আমাদের স্মরণীয় শতক এনেছে। অন্ধকারে ইতিহাস পুরুষের সপ্রতিভ আঘাতের মতো মনে হয়। যতই শান্তিতে স্থির হয়ে যেতে চায়, কোথাও আঘাত ছাড়া, তবু আঘাত ছাড়া অগ্রসর সূর্যালোক নেই। হে কালপুরুষ, তারা অনন্ত দ্বন্দ্বের কোলে উঠে যেতে হবে কেবলই গতির গুণগান গেয়ে। সৈকত ছেড়েছি এই স্বচ্ছন্দ উৎসবে। নতুন তরঙ্গে, রৌদ্রে, বিপ্লবে, মিলন সূর্যে মানবিক রণ ক্রমে নিস্তেজ হয়, ক্রমেই গভীর হয় মানবিক জাতীয় মিলন। নবনব মৃত্যু শব্দ, রক্ত শব্দ, ভীতি শব্দ জয় করে মানুষের চেতনার দিন অমেয় চিন্তায় খ্যাত হয়ে তবু ইতিহাস ভুবনে নবীন হবে নাকি? মানবকে চিনে, মানবকে চিনে তবু প্রতিটি ব্যক্তির 60 বসন্তের তরে সেই সব সুনিবিড় উদ্বোধনে আছে, আছে, আছে। এই বোধির ভিতরে চলেছে নক্ষত্র, রাত্রি, সিন্ধু, রীতি, মানুষের বিষয় হৃদয়। জয় অস্ত সূর্য, জয় অলোক অরুণোদয়, জয়। লোক সামান্য। অন্ধভাবে আলোকিত হয়েছিল তারা জীবনের সাগরের সাগরে, বঙ্গোপসাগরে, চীনের সমুদ্রে, দ্বীপপুঞ্জের সাগরে। নিজের মৎসর নিয়ে নিশানের পরে সূর্য এঁকে চোখ মেরেছিল তারা নীলিমার সূর্যের দিকে। তারা সব আজ রাতে বিলড়িত জাহাজের খোল, সাগর কীটের মৃত শরীরের আলেয়ার মতো সময়ের দলা খেয়ে নড়ে। এশিয়া কি এশিয়াবাসীর কোপ্রর পেরিটির সূর্যদেবীর নিজ প্রতীতির তরে বলে সে পুরনো যুগ শেষ হয়ে যায়, কোথাও নতুন দিন আসে। কে জানে সেখানে সৎ নবীনতা রয়ে গেছে কিনা? সূর্যের চেয়েও বেশি বালির উত্তাপে বহুকাল কেটে গেছে বহুতর স্লোগানের পাপে। এরকম ইতিহাসে উৎস রক্ত হয়ে এই নব উত্তরাধিকারের স্বগতি না হোক, তবু মানুষের চরিত্র সংহত হয় নাকি? ভাবনা ব্যাহত হয়ে বেড়ে যায়, স্থির হয় নাকি? হে সাগর সময়ের, হে মানুষ সময়ের সাগরের নিরঞ্জন ফাঁকি চিনে নিয়ে বিমলিন নাবিকের মতন একাকী হলেও সে হতো। তো পৃথিবীর বড় রৌদ্রে
আরও প্রিয়তর জনতায় নেই এই অনুভব জয় করে আনন্দে ছড়ায়ে যেতে চায়। জনান্তিকে, তোমাকে দেখার মতো চোখ নেই, তবু গভীর বিস্ময় আমি টের পাই তুমি আজও এই পৃথিবীতে রয়ে গেছো। কোথাও সান্ত্বনা নেই পৃথিবীতে আজ, বহুদিন থেকে শান্তি নেই, নীড় নেই পাখিদের মতন কোনো হৃদয়ের তরে। পাখি নেই, মানুষের হৃদয়কে না জাগালে তাকে ভোর, পাখি অথবা বসন্তকাল বলে আজ তার মানবকে কি করে চেনাতে পারে কেউ? চারিদিকে অগণন মেশিন ও মেশিনের দেবতার কাছে নিজেকে স্বাধীন বলে মনে করে নিতে গিয়ে তবু মানুষ এখনও বিশৃঙ্খল। দিনের আলোর দিকে তাকালেই দেখা যায় লোক কেবলই আহত হয়ে, মৃত হয়ে স্তব্ধ হয়। এছাড়া নির্মল কোনো জননীতি নেই যে মানুষ, যেই দেশ টিকে থাকে সেই ব্যক্তি হয়। রাজ্য গড়ে, সাম্রাজ্যের মতো কোনো ভূমা চায় ব্যক্তির দাবিতে, তাই সাম্রাজ্য কেবলই ভেঙে গিয়ে তারই পিপাসায় গড়ে ওঠে। এছাড়া অমল কোনো রাজনীতি পেতে হলে তবে উজ্জ্বল সময় স্রোতে চলে যেতে হয়। সেই স্রোত আজও এই শতাব্দীর তরে নয়, সকলের তরে নয়, পঙ্গপালের মতো মানুষেরা চরে ঝরে পড়ে। এইসব দিনমান মৃত্যু আশা আলো গুনে নিতে ব্যাপ্ত হতে হয়। নবপ্রস্থানের দিকে হৃদয় চলেছে। চোখ না এড়ায় তবু অকস্মাৎ কখনো ভোরের জনান্তিকে চোখ থেকে যায়, চোখে থেকে যায় আরও এক আভা। আমাদের এই পৃথিবীর এই ধৃষ্ট শতাব্দীর হৃদয়ের নয়, তবু হৃদয়ের নিজের জিনিস হয়ে তুমি রয়ে গেছো। তোমার মাথার চুলে কেবলই রাত্রির মতো চুল, তারকার অনটনে ব্যাপক বিপুল রাতের মতন একটি নির্জন নক্ষত্রকে ধরে আছে। তোমার হৃদয়ে গায়ে আমাদের জনমানবিক রাত্রি নেই, আমাদের প্রাণে এক তিল বেশি রাত্রির মতো আমাদের মানব জীবন প্রচারিত হয়ে গেছে বলে নারী সেই এক তিল কম আর্তরাত্রি তুমি। শুধু অন্তহীন ঢল, মানব খচিত সাঁকো, শুধু অমানব নদীদের অপর নারীর কণ্ঠে কণ্ঠ তোমার নারীর দেহ ঘিরে। অতএব তার সেই সপ্রতিভ অমেয় শরীরে আমাদের আজকের পরিভাষা ছাড়া আরও নারী আছে। আমাদের যুগের অতীত এক কাল রয়ে গেছে। নিজের নুড়ির পরে সারাদিন নদী সূর্যের বিথি, তবু নিমেষে উপল নেই। জলও কোন অতীতে মরেছে, তবুও নবীন নুড়ি, নতুন উজ্জ্বল জল নিয়ে আসে নদী। আমি জানি আদি নারী শরীরীর স্মৃতি আজকে হেমন্ত ভরে সে কবের আধার অবধি। নারী শরীরিণীকে স্মৃতির সে কবের আধার অবধি। সৃষ্টির ভীষণ ক্ষমাহীনতায়, মানবের হৃদয়ের ভাঙা নীলিমায়, বকুলের বনে মনে অপার রক্তের ঢলে, গ্লাসিয়ারে জলে, অসতী না হয়ে তবু স্মরণীয় অনন্ত উপলে প্রিয়াকে পীড়ন করে কোথায় নভের দিকে চলে। মকর সংক্রান্তির রাতে আবহমান ইতিহাস চেতনা একটি পাখির মতো যেন। কে পাখি সূর্যের থেকে, সূর্যের ভিতরে নক্ষত্রের থেকে আরও নক্ষত্রের রাতে আজকের পৃথিবীর আলোড়ন হৃদয়ে জাগিয়ে আরও বড় বিষয়ের হাতে সে সময় মুছে ফেলে দিয়ে কি এক গভীর সুসময়। মকর সংক্রান্তির রাত অন্তহীন, তারাই নবীন, তবুও তা পৃথিবীর নয়। এখন গভীর রাত হে কালপুরুষ, তবু পৃথিবীর মনে হয়। শতাব্দীর যে কোনো নটির ঘরে নীলিমার থেকে কিছু নিচে বিশুদ্ধ মুহূর্ত তার মানুষের ঘুমের মতন। ঘুম ভালো, মানুষ সে নিজে ঘুমোবার মতন হৃদয় হারিয়ে ফেলেছে। তবু অবরুদ্ধ নগরী কি, বিচূর্ণ কি, বিজয়ী কি? এখন সময় অনেক বিচিত্র রাত মানুষের ইতিহাসে শেষ করে, তবু রাতের স্বাদের মতো সপ্রতিভ বলে মনে হয়। মানুষের মৃত্যু, ক্ষয়, প্রেম, বিপ্লবের ঢের, নদীর নগরে এই পাখি আর এই নক্ষত্ররা ছিল
মনে পড়ে। মকর ক্রান্তির রাতে গভীর বাতাস, আকাশের প্রতিটি নক্ষত্র নিজ মুখ চেনাবার মতন একান্ত ব্যাপ্ত আকাশকে পেয়ে গেছে আজ। তেমনি জীবন পথে চলে যেতে হলে তবে আর দ্বিধা নেই। পৃথিবীর ভঙ্গুর হয়ে, পৃথিবী নিচে রক্তে নিভে যেতে চায়। পৃথিবী প্রতিভা হয়ে আকাশের মতো এক শুভ্রতায় নেমে নিজেকে মেলাতে গিয়ে ব্যাবিলন, লন্ডন, দিল্লি, কলকাতার নকটার্নে অভিভূত হয়ে গেলে মানুষের উত্তরণ জীবনের মাঝপথে থেমে মহান তৃতীয় অঙ্কে গর্ভাঙ্কে তবুও লুপ্ত হয়ে যাবে নাকি? সূর্যে আরও নব সূর্যে দীপ্ত হয়ে প্রাণ দাও, প্রাণ দাও পাখি। সূর্যে উত্তর প্রবেশ। পুরনো সময় সুর ঢের কেটে গেল। যদি বলা যেত সমুদ্রের পাড়ে কেটে গেছে সোনার বলের মতো সূর্য ছিল পূবের আকাশে, সেই পটভূমিকায় ঢের, ফেনা শীর্ষ ঢেউ, উড়ন্ত ফেনার মতো অগণন পাখি। পুরনো বছর দেশ ঢের কেটে গেল। রোদের ভিতরে ঘাসে শুয়ে পুকুরের জল থেকে কিশোরের মতো তৃপ্ত হাতে ঠান্ডা পানিফল জল ছিনে নিতে গিয়ে চোখের পলকে তবু যুবকের মতো মৃগনাভিঘন বড় নগরের পথে কোনো এক সূর্যের জগতে চোখের নিমেষ পড়েছিল। সেইখানে সূর্য তবু অস্ত যায়। পুনরুদয়ের ভোরে আসে মানুষের হৃদয়ের অগোচর। গম্বুজের উপরে আকাশে এছাড়া দিনের কোনো সুর নেই, বসন্তের অন্য সাড়া নেই। প্লেন আছে, অগণন প্লেন, অগণ্য এয়ারোড্রাম রয়ে গেছে। চারিদিকে উঁচু নিচু অন্তহীন নীড়, হলেও বা হয়ে যেত পাখির মতন কাকলির আনন্দে মুখর। সেইখানে ক্লান্তি তবু, ক্লান্তি ক্লান্তি, কেন ক্লান্তি তা ভেবে বিস্ময়। সেইখানে মৃত্যু তবু, এই শুধু এই। চাঁদ আসে একলাটি, নক্ষত্ররা দল বেঁধে আসে। দিগন্তের সমুদ্রের থেকে হাওয়া প্রথম আবেগে এসে তবু অস্ত যায়। উদয়ের ভোরে ফিরে আসে আপামর মানুষের হৃদয়ের অগোচর রক্ত হেডলাইনের রক্তের উপরে আকাশে। এছাড়া পাখির কোনো সুর, বসন্তের কোনো সাড়া নেই। নিখিল ও জনমানবের সমস্ত নিয়মে স্বজন নির্জন হয়ে থেকে ভয়, প্রেম, জ্ঞান, ভুল আমাদের মানবতা রোল উত্তর প্রবেশ করে আরও বড় চেতনার লোকে। চাঁদ আসে একলাটি, নক্ষত্ররা দল বেঁধে আসে। দিগন্তের সমুদ্রের থেকে হাওয়া প্রথম আবেগে এসে তবু অস্ত যায়। উদয়ের ভোরে ফিরে আসে আপামর মানুষের হৃদয়ের অগোচর রক্ত হেডলাইনের রক্তের উপর আকাশে। এছাড়া পাখির কোনো সুর, বসন্তের কোনো সাড়া নেই। নিখিল ও জনমানবের সমস্ত নিয়মে স্বজন নির্জন হয়ে থেকে ভয়, প্রেম, জ্ঞান, ভুল আমাদের মানবতা রোল উত্তর প্রবেশ করে আরও বড় চেতনার লোকে। অনন্ত সূর্যের অস্ত শেষ দিকে শেষ করে দিয়ে বীত শোক হে অশোক সঙ্গী ইতিহাস এ ভোর নবীন বলে মেনে নিতে হয়। এখন তৃতীয় অঙ্ক, অতএব আগুনে আলোয় জ্যোতির্ময়। দীপ্তি। তোমার নিকট থেকে যত দূর দেশে আমি চলে যাই তত ভালো। সময় কেবলই নিজ নিয়মের মতো, তবু কেউ সময় স্রোতের পরে সাঁকো বেঁধে দিতে চায়, ভেঙে যায়। যত ভাঙে তত ভালো। যত স্রোত বয়ে যায় সময়ের মতো নদীর জলসিঁড়ি, নিপার, ওডার, রাইন, রেবা, কাবেরীর, তুমি তত বহে যাও, আমি তত বহে চলি। তবুও কেহই কারু নয়। আমরা জীবন তবু। তোমার জীবন নিয়ে তুমি সূর্যের রশ্মির মতন অগণন চুলে রৌদ্রের বেলার মতো শরীরের রঙে খরতর নদী হয়ে যেতে। তবুও মানুষই হয়ে
পুরুষের সন্ধান পেয়েছ। পুরুষের চেয়ে বড় জীবনের হয়তোবা। আমিও জীবন, তবু কচ্চিৎ তোমার কথা ভেবে, তোমার সে শরীরের থেকে ঢের দূরে চলে গিয়ে কোথাও বিকেলবেলা নগরীর উৎসারণে উচল সিঁড়ির উপরে রৌদ্রের রং জ্বলে উঠে দেখে বুদ্ধের চেয়েও আরও দিন সুসময় সুজাতার মৃত বৎসরকে বাঁচায়েছ। মৃত বৎসকে কেউ যেন মনে হয় দেখা যায়। কেউ নেই স্তব্ধতায়, তবুও হৃদয়ে দীপ্তি আছে। দিন শেষ হয়নি এখনো। জীবনের দিন, কাজ শেষ হতে আজও ঢের দেরি। অন্ন নেই, হৃদয়বিহীনভাবে আজ মৈত্রেয়ী ভূমার চেয়ে অন্ন লোভাতুর। রক্তের সমুদ্র চারিদিকে, কলকাতা থেকে দূর গ্রীষ্মের অলিভ বন। অন্ধকার, অগণন লোক মরে যায়। এম্পিডোক্লেসের মৃত্যু নয়, সেই মৃত্যু ব্যাসনের মতো মনে হয়। এছাড়া কোথাও কোনো পাখি, বসন্তের অন্য কোনো সাড়া নেই। তবু এক দীপ্তি রয়ে গেছে। সূর্য প্রতিম। আমরণ কেবলই বিপন্ন হয়ে আসে, তারপর যে বিপদ আসে জানি, হৃদয়ঙ্গম করার জিনিস। আমরণ কেবলই বিপন্ন হয়ে চলে, তারপর যে বিপদ আসে, এর চেয়ে বেশি কিছু নয়। বালুচরে নদীটির জল ঝরে, খেলে যায় সূর্যের ঝিলিক। মাছরাঙা ঝিকমিক করে উড়ে যায়। মৃত্যু তার করুণার দুটো তরোয়াল আড়াআড়ি গড়ে ভেঙে নিতে চায় এইসব সাঁকো ঘর বাড়ি, নিজেদের নিশীত আকাশ ঘিরে থাকে। এরকম হয়েছে অনেক দিন। রৌদ্রে বাতাসে যারা সব দেখেছিল, যারা ভালোবেসেছিল এইসব, তারা সময়ের সুবিধায় নিলেমে বিকিয়ে গেছে। আজ তারা নেই। এসো আমরা যে যার কাছে, যে যার যুগের কাছে সব সত্য হয়ে প্রতিভাত হয়ে উঠি। নবপৃথিবীকে পেতে সময় চলেছে। হে অবাচি, হে উদীচি, কোথাও পাখির শব্দ শুনে, কোথাও সূর্যের ভোর রয়ে গেছে বলে মনে হয়। মরণকে নয়, শুধু মরণ সিন্ধুর দিকে অগ্রসর হয়ে যা কিছু দেখার আছে আমরাও দেখে গেছি, ভুলে গেছি, স্মরণে রেখেছি। পৃথিবীর বালি, রক্ত, কালিমার কাছে তারপর আমরা খারিজ হয়ে দোটানার অন্ধকারে তবুও তো চক্ষু স্থির রেখে গণিকাকে দেখেছি, দেখায়েছি ফাঁদ। প্রেমিকাকে শিখায়েছি ফাঁকির কৌশল, শেখাইনি। শতাব্দীর আবেশে অস্তে চলে যায় বিপ্লবী কি স্বর্ণ জমায়। আকণ্ঠ মরণে ডুবে চিরদিন প্রেমিক কি উপভোগ করে যায় স্নিগ্ধ সার্থক বাহদের ঋণ। তবে এই অলক্ষিতে কোনখানে জীবনের আশ্বাস রয়েছে? আমরা অপেক্ষা দূর, চাঁদের ওঠার আগে কালো সাগরের মাইলের পারে, আরও অন্ধকার ডাইনি মাইলের পাড়ি দেওয়া পাখিদের মতো নক্ষত্রের জ্যোৎস্নায় যোগান দিয়ে ভেসে এ অনন্ত প্রতিপদে তবু চাঁদ ভুলে উড়ে যাওয়া চাই, উড়ে যেতে চাই। পিছনের ঢেউগুলো প্রতারণা করে ভেসে গেছে, সামনের অভিভূত অন্তহীন সমুদ্রের মতন এসেছে। লবণাক্ত পালকের ডানায় কাতর ঝাপটার মতো ভেঙে বিশ্বাস হন্তার মতো কেউ সমুদ্রের অন্ধকার পথে পড়ে আছে। মৃত্যু আজীবন অগণন হলো, তবু এরকমই হবে। কেবলই ব্যক্তির মৃত্যু শেষ করে দিয়ে আজ আমরাও মরে গেছি সব। দলিলে না মরে তবু এরকম মৃত্যু অনুভব করে তারা হৃদয়বিহীন